সাম্প্রতিক সময়ের তথ্যানুযায়ী কুয়াকাটায় ছোট বড় মিলিয়ে প্রায় ২০০টির মতো আবাসিক হোটেল রয়েছে। আর এই সব হোটেলের মধ্যে রেইনড্রপস অন্যতম। আপনার বাজেট, হোটেলের অবস্থান এবং আপনি যে ধরনের সুযোগ সুবিধা খুঁজছেন সেই সব বিবেচনায় হোটেল রেইনড্রপসকে আপনি অনায়াসেই এগিয়ে রাখতে পারেন। কুয়াকাটা বাস স্ট্যান্ডের খুব কাছে এবং সি বিচের সন্নিকটে অবস্থিত এই হোটেল। এখানে মনোরম পরিবেশে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, সেই সাথে রয়েছে সুপ্রশস্ত গাড়ি পার্কিংয়ের সুবিধা। এই হোটেলের সকল কক্ষগুলো শীতাতপ নিয়ন্ত্রিত, রয়েছে বিনামূল্যে ওয়াইফাই এবং ২৪ ঘন্টা ফ্রন্ট ডেস্ক পরিষেবার মাধ্যমে প্রয়োজনীয় সুযোগ সুবিধা সহ পরিষ্কার এবং আরামদায়ক কক্ষ। এখান থেকে খুব সহজেই পৌঁছে যাওয়া যায় আশেপাশের সব দর্শনীয় স্থানে। এই হোটেলের নিচতলায় অবস্থিত খাবারের জন্য ৩৬ সিট বিশিষ্ট হোটেল রেস্তোরাঁ। এই রেস্তোরাঁয় পাওয়া যায় উন্নত মানের ফাস্টফুড, চাইনিজ, থাই এবং সুস্বাদু ও মানসম্পন্ন বাংলা খাবার। এছাড়াও আপনি চাইলে পূর্বে অর্ডার করে পছন্দ মতো খাবারের আয়োজন করে নিতে পারেন। হোটেল রেইনড্রপসের নিচতলায় রয়েছে শিশুদের জন্য কিডস জোন, যেখানে বিনামূল্যে শিশুদের জন্য রয়েছে আনন্দে মেতে ওঠার সুযোগ। এই হোটেলে সিঙ্গেল, কাপল, ফ্যামিলি রুম সহ ৮-১০ জন একসাথে থাকার জন্য আরামদায়ক রুমের ব্যবস্থা রয়েছে। আর এই ধরনের সকল রুমই শীতাতপ নিয়ন্ত্রিত। এই হোটেলের রুমের ভাড়া ৩,০০০ টাকা থেকে শুরু, তবে বিশেষ ক্ষেত্রে কিংবা বিভিন্ন ওকেশনে বিশেষ ছাড় অফার করা হয়ে থাকে। শহরের জীবনের তাড়াহুড়া থেকে নিজেকে বাঁচিয়ে কিছুটা আনন্দ পেতে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের পটুয়াখালী জেলায় অবস্থিত জনপ্রিয় পর্যটন কেন্দ্র কুয়াকাটায় বেড়াতে আসলে রাত্রিযাপনের জন্য আপনার পছন্দের তালিকায় যোগ করতে পারেন এই রেইনড্রপস হোটেলটি।